পশ্চিমবঙ্গের জনপ্রিয় ক্লাব ইস্ট বেঙ্গল। শতবর্ষীয় এই পেশাদার ফুটবল ক্লাবে খেলেছেন বাংলাদেশের সেরা তারকা মনেম মুন্না, শেখ মোহাম্মদ আসলামের মতো ফুটবলাররা। মঙ্গলবার সেই ক্লাবের বিশেষ আকর্ষণ ছিলেন বাংলাদেশের নারী সাফ জয়ী ফুটবলার সানজিদা আখতার। লাল হলুদ জার্সিতে অভিষেক হয় সাফ জয়ী এই ফুটবলারের, যদিও প্রথম ম্যাচে জয়হীন সানজিদা। স্পোর্টস উড়িষার বিপক্ষে গোলশূন্য ড্র করে তার ক্লাব ইস্ট বেঙ্গল। ভারতীয় নারী লিগে খেলছে ইস্ট বেঙ্গল। ক্লাবের নিজস্ব মাঠে ক্যারিয়ারের সবচেয়ে বড় অভিজ্ঞতা হল সানজিদার। মঙ্গলবার ক্লাবের জার্সিতে ছিল তার প্রথম ম্যাচ। স্পোর্টস উড়িষার বিপক্ষে ম্যাচের প্রথম মিনিট থেকেই মাঠে ছিলেন সানজিদা। ম্যানুয়াল ইগনিশনে আগুন জ্বালানোর দিন শেষ, যমুনা অটো ইগনিশন গ্যাস স্টোভে রান্না হবে বেশ। খেলেছেন শেষ পর্যন্ত, যদিও বল পজিশনে পিছিয়ে ছিল ইস্ট বেঙ্গল। শতকরা 49 ভাগ ছিল তাদের দখলে। পুরো ম্যাচে তারা পোস্টে শট নিয়েছে মাত্র 4টি, এর সবকটি শট নিয়েছে আবার সানজিদা। অন্যদিকে 17 শট নিয়েও গোলের দেখা পায়নি উড়িষা। যদিও পুরো ম্যাচে উড়িষার ডিফেন্ডার শিবানী ম্যাচ জুড়ে করা মার্কিনে রাখেন সানজিদাকে, দ্বিতীয় অর্ধে সতীর্থদের কাছ থেকে খুব বেশি বলের যোগান পাননি তিনি, ফলে সৃষ্টি করতে পারেননি গোলের সুযোগ। এরপরও ম্যাচ চলাকালীন গ্যালারিতে সানজিদা সানজিদা রব তুলেছিলেন সমর্থকেরা। তাই তো এই ফুটবলারের কাছে একবারও মনে হয়নি তিনি দেশের বাইরে খেলছেন। বিদেশের মাটিতে প্রথম ম্যাচ বলেই মানিয়ে নিতে কিছুটা সময় লাগার কথা, সেই তুলনায় তার ব্যক্তিগত পারফরমেন্সে খুশি ইস্ট বেঙ্গল ক্লাবের কর্মকর্তারা। ম্যাচ ড্র হলেও মাঠে সানজিদার পারফরমেন্স ছাপ রেখেছে দর্শকদের হৃদয়ে। এক ক্লাব কর্মকর্তা জানান, সানজিদাকে নিজের মতো করে খেলতে দেওয়া উচিত, ফুটবলীয় সব গুণ রয়েছে তার, নতুন পরিবেশ নতুন কন্ডিশনে গুছিয়ে নিতে কিছুটা সময় তো লাগবেই। ম্যাচের ফলাফল যাই হোক, সানজিদার জন্য প্রার্থনা ছিল সবার। প্রথম বাংলাদেশি নারী ফুটবলার হিসেবে ইস্ট বেঙ্গল জার্সিতে খেলেছেন তিনি, করেছেন ইতিহাস সৃষ্টি যা দেশের নারী ফুটবলের জন্য বিশাল এক মাইলফলক। শুধু তাই নয়, সানজিদা ইস্ট বেঙ্গলের একমাত্র বিদেশি ফুটবলার। আগামী সোমবার কিক স্টাফ এফসির বিপক্ষে লড়বে ইস্ট বেঙ্গল। সে দলে খেলছেন বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন। অধিনায়কের মুখোমুখি হবেন সানজিদা। রায়হান রাসেল, কালবেলা।